এই মুহূর্তে এই ভিডিওটা দেখতে খুবই সাদামাটা লাগছে। যদি আমি এখানে একটু কালার দিই তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। যেমন আমি পিছনে একটা কালার দিয়ে দিলাম, ব্যাকগ্রাউন্ডে কালার দিয়ে দিলাম, এখন কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। যদি আমি একটা নির্দিষ্ট কালার সেট করে দিই তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগবে। তো এই পাশ থেকেও কিন্তু একটা আলো জ্বলে উঠেছে আমার চেহারাতে লাগছে। যদি আমি এটাকে লাল করে দিই তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগছে। বুঝতে পারছেন? আগের থেকে কিন্তু এখন লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু আপনার স্টুডিওকে এভাবে ডেকোর করতে পারেন বা সাজাতে পারেন দুই একটা আরজিবি লাইটের মাধ্যমে। আজকে আমরা একটা আরজিবি লাইট আনবক্স করব, যেটা আপনারা কিন্তু pokedokan.com থেকে পারচেস করতে পারবেন। যারা স্বল্প বাজেটে আরজিবি লাইট দিয়ে আপনার ডেকোরেশন করতে চাচ্ছেন, যারা 1000 টাকার কম বাজেটে একটা আরজিবি লাইট নিয়ে আপনার স্টুডিওটাকে আরেকটু লোকেটিভ করতে, আরেকটু অ্যাট্রাকটিভ করতে যাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করা যাক। এটাকে বলে আরজিবি ফ্ল্যাট লাইট। তো যখন আমি এটা ফেসের দিকে লাগাবো তখন কিন্তু আমার ফেসটাও গ্লো করবে। মানে যেদিকে দিই সেদিকেই কিন্তু এটা গ্লো করে এবং এটার ভিডিও ডেকোরেশন বা স্টুডিও ডেকোরেশন খুব ভালো করে। বাজারে অনেক আরজিবি লাইট রয়েছে, সেগুলো খুবই এক্সপেন্সিভ। তবে আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করতে চান, স্বল্প বাজেটে আপনার স্টুডিও সাজাতে চান, তাহলে আপনাকে এই ধরনের বাজেট ফ্রেন্ডলি আরজিবি লাইট নিতে হবে। এটার প্রাইস খুবই রিজনেবল, 1000 টাকার নিচে। তবে 1000 টাকার নিচে হলেও এটা কিন্তু খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী লাইট। আমার কাছে এই লাইটটা রয়েছে, আরও একটা কপি। এটা আজকে আপনাদের সঙ্গে আনবক্সিং করবো। আনবক্সিং করলে আপনি আসলে বুঝতে পারবেন যে এটাতে কি রয়েছে। আর যদি এটা আপনারা okedokan.com থেকে অর্ডার করেন তাহলে কি কি পাবেন সবকিছু সম্পর্কে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আপনারা যদি okedokan.com থেকে অর্ডার করেন তাহলে আপনারা এই ধরনের একটা বক্স পাবেন, যেটাকে সেফটির জন্য খুব সুন্দরভাবে র্যাপিং করা হয়েছে। এখানে আমাদের ওয়েবসাইটের নাম থাকবে, পাশাপাশি আপনি যে ঠিকানায় অর্ডার করবেন সেই ঠিকানা থাকবে। আর যেহেতু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার প্লেস করে থাকি, সেহেতু আপনি এখানে কত টাকা ডিউ থাকবে সেটাও কিন্তু লেখা থাকবে। যদিও আমি এটা আগের বার দারাজ থেকে ক্রয় করেছিলাম, তো তখন আসলে এই ধরনের প্যাকেট তারা দেয়নি, জাস্ট একটা পলিথিনে র্যাপিং করে আমাকে দিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টে আপনাকে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা অরিজিনাল ব্র্যান্ডের প্যাকেট সহ আমরা এটা দিতে পারছি। যদি আমরা খুলে আনি তাহলে দেখছেন এই যে আমাদের এই ডিভাইসটি। যদিও আমার আগের ডিভাইসটার সাথে এটার অনেকটাই পার্থক্য রয়েছে, তো যাই হোক আমি এটাও পাশে রাখছি। তো এখানে তেমন কিছু লেখা নাই। এখানে লেখা রয়েছে, এটাতে তেমন কিছু লেখা নেই। যেমন এখানে রয়েছে হাই লেমন, ইফিশিয়েন্ট কুলিং, ওয়াটারপ্রুফ, এনার্জি সেভিং, লং লাইফ, এগুলা বিজ্ঞাপনের জন্য। আর এটা হচ্ছে একটা 50 ওয়ার্ডের। আরো কিছু ইম্পর্টেন্ট তথ্য দেওয়া রয়েছে, আরো এপাশে সেম ডিজাইন। এখন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লাইটটা দেখতে পাচ্ছি। তো এই দেখুন আমাদের লাইটের এখানে কিছু মেকানিজম রয়েছে, কিছু কেবল দেখা যাচ্ছে। আর এই হচ্ছে লাইটের এখানে একটু স্পট মানে ট্যাপ উঁচু রয়েছে। আর আমার যদিও আমি যেটা ব্যবহার করি সেটাতে আসলে এরকম উঁচু নেই, এত কোয়ালিটি সম্পন্ন না মনে হচ্ছে, তবে এটা খুবই কোয়ালিটি সম্পন্ন। আর এখানে আপনার যে কোনো জায়গায় হ্যান্ডেল করার জন্য এইখানে কিন্তু একটা হ্যান্ডেল রয়েছে। এই হ্যান্ডেলটা দিয়ে আমরা যে কোনো জায়গায় এটাকে আটকিয়ে রাখতে পারবো। এখানে একটা সুন্দর একটা হ্যান্ডেল রয়েছে। এই হ্যান্ডেলটা দিয়ে আমরা কিন্তু এটাকে যে কোনো জায়গায় পার্মানেন্টলি চাইলে আটকে রাখতে পারবো, অথবা আমরা চাইলে এটা যে কোনোভাবে সেট করতে পারবো। এখানে দেখুন ইলেকট্রিসিটি পাওয়ার আপ করার জন্য এখানে 3টা কেবল রয়েছে। অনেকে টেনশনে পড়ে যেতে পারেন যে এই 3টা কেবল দিয়ে কি হবে। আমাদের এই হলুদ কেবলটার প্রয়োজন হবে না, জাস্ট এই রেড অ্যান্ড গ্রিন বা ব্লু এই 2টা প্রয়োজন হবে। এটা হচ্ছে আমাদের দারাজের লাইট। এই দারাজ থেকে পারচেস করা লাইটটি, যদিও আমরা সেম দামে কিনেছি। এটা একদম ফ্ল্যাট, আর এখানে যে এলইডি গুলো রয়েছে এগুলো কিন্তু সাইজে অনেক ছোট। এই যে এলইডি গুলো রয়েছে এগুলো সাইজে অনেক ছোট, আর এটা একদম সমান। আর মোটামুটি ভাবে বাকি সব, এটা একটা নন ব্র্যান্ড, কোনো ব্র্যান্ডের নাম দেওয়া নেই এটাতে। আর মোটামুটি ভাবে প্রায় সব কিছু একই রকম মনে হচ্ছে। আর আমাদের এই যে ওকে দোকান থেকে আমরা যেটা আপনাদেরকে পাঠাবো, এটা কিন্তু ওটার চেয়ে কোয়ালিটির দিক থেকে বিবেচনা করলে অনেক ভালো। আর এখানে যেহেতু এগুলো একটু ট্যাপ মানে উঁচু ভাব রয়েছে, ফলে এটা কিন্তু বেশি আলো দিতে সক্ষম হবে। আর এখানে যে এলইডি গুলো রয়েছে এই এলইডি গুলো কিন্তু এটার চেয়ে
এটার চেয়ে কিন্তু এটার এলইডি অনেক ভালো, অনেক বড় বড় সাইজের, ফলে কিন্তু এটার আলো বেশি হবে। তবে এটাতে কিন্তু একটা সুন্দর ব্র্যান্ডিং রয়েছে, পাশাপাশি এটা কত ওয়াটের RGB, আর এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে, যদিও এটাতে তেমনটা নেই। এটা একদম ফ্ল্যাট, এটাতে কোনো ব্র্যান্ডিং নেই, জাস্ট সাদামাটা একটা জিনিস। এই লাইটিং সেটআপের সাথে আপনি কিন্তু এই ধরনের একটা ইনটেক রিমোট পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটাকে অফ করা যাবে, অন করা যাবে, এটা দিয়ে লাইটের পাওয়ার বাড়ানো যাবে, এটা দিয়ে লাইটের পাওয়ার কমানো যাবে। তো এখানে একটা পলিথিন দেখতে পাচ্ছি। এই পলিথিনটাকে আসলে মূলত রিমোট থেকে সেপারেট করে রাখা হয়েছে, যাতে করে ব্যাটারি চার্জ ফুরিয়ে না যায়। জাস্ট আমরা যখন এটাকে খুলে ফেলবো তখন কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং তারপর থেকেই কিন্তু এটা চার্জ হওয়া শুরু করবে। আমি এটাকে খুলে ফেলছি। তো এখন এটাতে যেহেতু আমরা এ ধরনের কানেক্টর দেখতে পাচ্ছি, এটাকে আমরা কানেক্ট করার জন্য আমাদেরকে এক্সট্রা করে কেবল কিনতে হবে। তো আমি অলরেডি কেবল নিয়ে আসলাম দোকান থেকে। এখানে 2 গজের মতো কেবল আমি এনেছি। এই প্লাগটাও আমরা এটার সাথে লাগিয়ে দেব। এখন আমাদেরকে এইটাকে কানেক্ট করতে হবে এটার সাথে একটা, এটার সাথে, আর হলুদটা আমরা বাদ রাখবো। তো আমরা এটা বানিয়ে ফেললাম। এখন আমরা জাস্ট এটা প্লাগ ইন করবো আর এটা জ্বালিয়ে দেব। এখন আমি এটাকে পাওয়ার আপ করছি, দেখি এটা কেমন কি কাজ করে। তো দেখুন এটা কিন্তু কাজ করছে। আর হচ্ছে এটা রিমোট দিয়ে যদি আমরা এটাকে রেড করি তাহলে রেড লাইট জ্বলে উঠবে, আমরা যদি ব্লু করি ব্লু লাইট জ্বলে উঠবে, আমরা যদি গ্রিন করি গ্রিন লাইট জ্বলে উঠবে, আমরা যদি এটা পাওয়ার কমাই তাহলে এটা পাওয়ার কমতে থাকবে। যেমন তো যদি এখানে, যেহেতু আমার কাছে 2টা লাইট আছে, তো আমি চেষ্টা করব এটার একটা কম্পারিজন ভিডিও দেওয়ার জন্য। দেখুন এই মুহূর্তে আমার কাছে আমাদের এই নতুন ওকে দোকানের লাইটটা রয়েছে, এটার আলো দেখতে পাচ্ছেন ফুল ব্রাইটনেসে আমি ব্লু কালার দিয়েছি। এখন যদি আমি রেড কালার দেই তাহলে হচ্ছে এরকম, তারপরে যদি আমি গ্রিন কালার দিই, গ্রিন কালার হচ্ছে এই হ্যাঁ গ্রিন কালার দিই তাহলে এইরকম। তো আমি আমাদের পুরাতন লাইটটা দিয়ে এখন একটু ট্রাই করে দেখবো যে আসলে এটা কেমন কাজ করে। জাস্ট আমি এটাকে এখন অফ করে দিচ্ছি, দিয়ে পুরাতনটা আমি জ্বালিয়ে দিচ্ছি। এটা অফ করে দিলাম আর এটা অন করে দিলাম। এখন এখানে আমাদের ব্লু লাইট জ্বলছে। এখন আমাদের এখানে ব্লু লাইট জ্বলছে। তো কম্পারিজন মেবি প্রায় সেম টু সেম, এতটা পার্থক্য দেখা যাচ্ছে না। আর যদি এখন আমি রেড লাইট জ্বালাই তাহলে এই অবস্থা, তারপর যদি গ্রিন লাইট জ্বালাই তাহলে এই অবস্থা। আসলে দুটোর কম্পারিজন আমি নিজেও আসলে করতে পারছি না। আসলে আপনারা নিজেদের থেকে একটু জাজ করে নেবেন। অনেকে বলতে পারেন আপনার একটা লাইট থাকতে আরেকটা লাইট কেন? কারণ হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ডে একটা কালার রাখবো, প্লাস হচ্ছে আমার একটা ফেসে একটা কালার দেবো, তাহলে কিন্তু আমার ভিডিওর কোয়ালিটিটা আর একটু ভালো লাগবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে আমাদের ব্লু কালার রয়েছে, প্লাস আমার ফেসে একটা কালার রয়েছে। আমি যদি এই পাশে একটু রেড করে দেই তাহলে কিন্তু কালারটা আর একটু সুন্দর লাগবে, আমার ফেসটা কিন্তু দেখতে ভালো লাগবে। তো ডেকোরেশনের জন্য, স্টুডিও ডেকোরেশনের জন্য অথবা কালার গ্রেডিং এর জন্য এটা কিন্তু খুবই কার্যের একটা জিনিস। আপনারা যে কেউ চাইলে এই ধরনের অনেকগুলো লাইট আপনার কালেকশনে রাখতে পারেন। এভাবে করে কিন্তু আপনার ফেসের টোন চেঞ্জ করে নিতে পারবেন, যাতে করে দেখতে অনেক ভালো লাগবে। এছাড়া প্রোডাক্ট আনবক্সিং এর সময় প্রোডাক্টের পাশে যদি আপনি একটা RGB লাইট দেন, হালকা লাইটিং করেন, তাহলেও কিন্তু এগুলো কিন্তু বেশ ভালো দেখাবে। বিভিন্ন ধরনের কালার আমরা কিন্তু দিতে পারবো, ফলে আমার ফেস ক্যামের ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল হবে। এ হচ্ছে বিষয়।